আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যেটি নিয়ে কথা বলবো, কোকাটেল পাখি আমরা যখন নতুন কিনি তখন অনেকে আমরা বুঝতে পারি না যে কোকাটেল পাখিগুলো কোন কোন লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে এই পাখিগুলো ডিম পারবে বা এই পাখিগুলো ব্রিডিং মোডে আসছে। তো আজকে আমরা কিছু সিমটম জানবো যে কিভাবে পাখিগুলা কি কি আচরণ করলে বোঝা যাবে যে ওরা ডিম পারবে। তো চলুন আমরা পুরো ভিডিওটা শুরু করি। আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিয়ে চলে যাবেন। আপনি যখন আপনার পাখি দিয়ে ডিম বাচ্চা উৎপাদন করতে যাবেন, এটা বেশিরভাগ নতুনদের ক্ষেত্রে হয়ে থাকে, কারণ পুরানরা অলরেডি এইসব ব্যাপারগুলো জানে। তো সেক্ষেত্রে আপনার এই পাখির বয়স কত বা কতদিন বয়সে তারা ডিম পারে, এই রিলেটেড আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলেও এখান থেকে দেখে নিতে পারেন। তো তাদের বয়স যদি না হয় তাহলে তারা ব্রিডিং এ আসবে না বা ডিম পারবে না। তো সেটাই হলো মেইন কারণ। তো তাদের বয়স ঠিক মতো চিনে নিবেন এবং কি তাদের মেল ফিমেল ঠিক আছে কি না তা চিনে নিবেন। এই দুইটা আপনাদেরকে এক্সট্রা বোনাস দিয়ে দিলাম। তো এখন আসি প্রত্যক্ষ বয়স কোনটা। তাদের ব্রিডিং করানোর জন্য বয়স নরমালি 15 মাস লাগে। তারপরে তারা দেখবেন যখন ডিম পাড়ার একটি লক্ষণ হয়ে আসবে তখন তাদের চঞ্চলতা ভাবটা বেড়ে যাবে। সেটা আপনি নিজেই দেখলে বুঝতে পারবেন যে তারা ব্রিডিং মোডে চলে আসছে, এরকম কিছু ভাব তাদের ভিতরে দেখা যায়। তার পরবর্তীতে যেই ভাবটি থাকে, যে কারণটি তাদের ভিতরে লক্ষ্য করা যায়, সেটি হলো দেখা যায় মেল পাখিটায় ফিমেলকে আকৃষ্ট করার জন্য মাথা ঝাঁকিয়ে পাখনা মেলে মাথা উঁচা নিচা করে ডাকাডাকি করে, মানে শীষ দেয়। আপনি এরকম লক্ষণগুলো যদি আপনি বুঝতে পারেন বা দেখেন, তাহলে সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার পাখিগুলো ডিম পাড়ার মোটামুটি একটি সময় চলে আসছে। তখনই আপনি আপনার পাখিকে সুন্দর পরিচর্যা করার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনার পাখি যদি রানিং হয়ে থাকে তাহলে তারা সরাসরি মেটিং করবে, আর যদি রানিং না হয়ে থাকে বা নতুন পাখি হয়ে থাকে সেক্ষেত্রে তারা বারবার লাঠিতে মিটিং করার চেষ্টা করবে, যদিও নতুন অবস্থায় সফল মিটিং করতে পারে না। মিটিং দেখতে পারলে আপনি বুঝবেন যে এইসব পাখিগুলোর ডিম পাড়ার মোটামুটি একটি লক্ষণের ভিতরে চলে আসতেছে। তো আপনারা তখনই বুঝতে পারবেন যে পাখিগুলো ডিম পারবে। আর মেনত কারণ হলো যে পাখিগুলো যখন ডিম পাড়ার লক্ষণ হয় তখন ঘন ঘন বক্সে আসা যাওয়া করবে, এটি আপনি লক্ষ্য করতে হবে। আপনি যদি লক্ষ্য না করেন তাহলে আপনি সিমটম গুলো বুঝবেন না। তো আপনি আশা করি এই জিনিসটা লক্ষ্য করবেন। আর দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে ঘন ঘন বক্সে যাওয়া আসা করবে ঠিক, যখন ডিম পারবে তার আগে দিয়ে পাখি অনেক সময় ধরে বক্সে বসে থাকবে। ডিম পারবে না মানে লং টাইম ধরে বক্সে বসে থাকবে, বসে থেকে তাদের একটা ধারণা নেওয়ার চেষ্টা করবে যে এই বক্সে ডিম পারলে সেই ডিম তারা ফুটাইতে পারবে কিনা। এই জন্য তারা বক্স আগে পরিদর্শন করবে, তারপরে তারা এই বক্সে ডিম পারবে, কিন্তু প্রচুর পরিমাণে সময় দিবে। যেমন আমার একটা পাখি এখনো 15 দিন যাবত দেখছি আমি বক্সের ভিতরে আসা যাওয়া করে বা বসে থাকে, কিন্তু তাদের ডিম পারতে আমি দেখিনি। তো আজকে আর ভিডিওটা বড় করলাম না, এই পর্যন্তই, এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ। ভালো লাগলে একটি লাইক দিবেন। পরবর্তী কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্ট করে জানাতে পারেন।